হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব একটা করে দিবেন। আপনাদের খাবারটা আমি দেখাচ্ছি কি খাবার। এই খাবারটা খুব ভিটামিন আছে খাবারটা। এই দেখেন, খুব সুন্দর খাবার। এই খাবারটা অনেক ভিটামিন আছে। এগুলো ভালো থাকবে। দেখছেন কীভাবে ভাগ করছে ঋত্বিক, রাজ, রাজ। এই যে খাবারটা জলে ভেজে নিয়েছি, নিয়ে ভালো করে একবারে গুঁড়ো করে নিয়েছি। এই খাওয়াচ্ছি আমি। রাজ, ঋত্বিক, রাজ। আমার নসিবটাই খারাপ গো। আমার একটা পাখি বুবা আর একটা পাখি হ্যান্ডিক্যাপ। একটা পাখি কথা বলতে পারছে না, আর একটা পাখি কথা বলতে পারছে তো হাঁটতে পারছে না, আর একটা পাখি কথা বলতে পারছে না তো ও হাঁটতে পারছে। খুব টেনশনে পড়ে গেছি। আয় ঋত্বিক, আয় আয় আয়, এখানে ওঠ ওঠ ওঠ, এখানে ওঠ, আয় আয় আয়, উপরে আয় ঋত্বিক, আয় আয়, উপরে আয় ঋত্বিক। খাওয়াবো আমি একাই তো মোবাইল ধরছি, তো ভালো করে শ্যুট করতে পারছি না ভিডিওটা। আমি যে আপনাদের দেখাবো কীভাবে, সেটাই ভাবছি আমি কীভাবে দেখাবো। বুঝতে পারছেন? পারবো না। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খাওয়াতে আরম্ভ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওটা। আমি এই যে খাওয়াচ্ছি, এটার নাম হচ্ছে রাজ। নে রাজ, নে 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 রাজ, নে দেখ। আর বাবা রাজ নেই খা। দেখেন আমি কীভাবে খাওয়াচ্ছি, দেখেন। আপনারা এইভাবে খাওয়াবেন সিরিঞ্জি দিয়ে, খেতে খুব ভালো করবে। ঋত্বিক আবার পালিয়ে যাচ্ছে কোথায়, দেখতে পাচ্ছেন? কোন একটা ভিডিওটা বসে ঋত্বিক আবার চলে যায় ট্যাং করে তোমাকে বুঝছে, মানে তুমি সাথে থাকো যে চলে যাবো, মজা চলে যাবো। আয় ঋত্বিক, সবাই যাওয়া যাচ্ছে, তুমি উপরে শুয়ে থাকো তো সারাদিন। ঋত্বিক দেখতে পাচ্ছেন খুব দুষ্ট হয়ে গেছে ঋত্বিক আমাদের। দেখেন ঋত্বিক ইনি হাঁটতে পারছেন, হ্যাঁ, কিন্তু কথা বলতে পারছে না। আমার একটা পাখি বোবা আর একটা পাখি ভালো, যে কথা বলতে পারছে বা হাঁটতে পারছে না, হ্যান্ডিক্যাপ। কী করবো কিছু বুঝতে পারছি না, কী খাওয়াবো। এ ঋত্বিক এদিকে আয়, এটা দেবো, সে তোমার কাছকে এসে খালি আয়, মারবে এখনই। ওই দে ঋত্বিক, এনাকে খাওয়াবো তার খাওয়াতে পারছি না, সে চলে যাচ্ছে। রাজ দেখবেন আমাদের রাজ হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, রাজ হাঁটতে পারছে না। দেখেন রাজ ঠিক কিন্তু হাঁটতে পারছে না। ঋত্বিক খুব সুন্দর হাঁটছে, এই দেখেন ঋত্বিক হাঁটছে, ঋত্বিক কথা বলতে পারছে না। এবার কথা বলছে তো হ্যান্ডিক্যাপ, হাঁটতে পারছে না। খুব টেনশনে পড়ে গেছি। আয় হাঁট, এই যাই ও না ফোন পালি শুধু কাছে বলা আছে। লাস্টে আমাকে ভুলে যাবে নাকি? হ্যাঁ ঋত্বিক আমি খাওয়ালাম, এবার খাওয়াবো, তা দেখছেন খাচ্ছে না, মানে খাওয়া হয়ে গেছে। এখন কি বলবো আপনাদেরকে,